খেলা হবে, খেলা হবে, খেলা রে। ভাই কি করেন আপনি? আপনি পাগল নাকি? না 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 ভাই, আমি পাগল না। আমি আমি এএসসিপি। Oh my god. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এএসসিপি। ইস ভাই, আমার নামটা কি এতই খারাপ ভাই? যদি আমার ঘুষিটা নাকে লাগতো, আমার তো নাকটাই তো ফেটে যাইতো। আরে আপনাকে ধন্যবাদ ভাই আমার দুঃখটা বোঝার জন্য। বলতে চাও সরাসরি বলো। ভাই আমি এখন খেলবো। আর কোনো খেলা হবে না রে। একটু খেললে কি হয় ভাই? আমি কি খুব বড় অপরাধের কথা বললাম? একটু খেলার কথা তো বলছি। তাও সত্য। অনুমতি দেওয়া হলো। আপনাকে ধন্যবাদ জজ সাহেব, আপনি শুধুমাত্র আমার এই দুঃখটা বুঝতে পারলেন। কি ব্যাপার, কি হয়েছে? বলুন তো কি খেলা যায়? ক্রিকেট? খেলাধুলা বাদ কাজের কথা বলেন। তাহলে কি ফুটবল? না ভাই, জানি না। তাহলে হাসি নিয়ে খেলি? এই অপমান আমি সহ্য করব না। শহীদানের হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন, হ্যাঁ আপনারা ঠিকই শুনেছেন। আজকে আমি ক্রিকেট খেলবো না, আমি ফুটবল খেলবো না, আজকে আমি হাসি নিয়ে খেলবো। না ভাই, কথা কিন্তু সত্যি। আজকে আমি সত্যি হাসি নিয়ে খেলবো। সাথে থাকুন, ভিডিওটা দেখুন। বলতে চাও সরাসরি বলো। হ্যালো নেট দুনিয়ার জনগণ, হ্যাঁ আজকে আমি খেলবো হাসি নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের একটা গুরু দায়িত্ব দেবো আমি। দায়িত্বটা হলো আজকের এই হাসি প্রতিযোগিতায় আপনারাই বিচারক। আমার কাছে অনেক কজন খেলোয়াড় আছে যারা তাদের নিজ নিজ প্রতিভা দিয়ে আজকে তারা খেলায় অংশগ্রহণ করবে। দিন শেষে বিচারের কাজটা আপনাদেরকে করতে হবে। তো আজের পেশাল বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক। এখন শুরু আমাদের হাসি প্রতিযোগিতার। আমরা ডেকে নেব আমাদের প্রথম প্রতিযোগীকে। নাপিত ভাই আপনি চলে আসুন। নাপিত ভাই মনে হয় চ্যাম্পিয়ন হয়েই ছাড়বে, যেভাবে কাস্টমারের মাথা ন্যাড়া করা শুরু করে দিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত নাপিত ভাই চ্যাম্পিয়ন হতে পারে কিনা। আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রতিযোগী আছে, চলে আসুন। ও মাই গড, দর্জি ভাইও তো কম না। আমার মনে হচ্ছে দর্জি ভাইও চ্যাম্পিয়নাল প্রতিযোগিতায় অনেকখানি এগিয়ে আছে। সে যেভাবে তার কাস্টমারদের কাপড় নাস্তানাবুদ করে দিতেছে, দেখা যাক আমাদের দর্জি ভাই চ্যাম্পিয়ন হতে পারে কিনা। আমরা যেখানে আমাদের কোনো নারী প্রতিযোগিতা নেই, সেখানে খেলা দেখে কোনো মজা নেই। কি ভাবছেন আজকের খেলায় শুধুমাত্র ছেলেরাই প্রতিযোগিতা অংশগ্রহণ করবে, কোনো মেয়ে প্রতিযোগিতা নাই? অবশ্যই আমাদের অনেক মেয়ে প্রতিযোগী আছে। এবার আমরা দেখবো আমাদের প্রথম মেয়ে প্রতিযোগী সে কীরকম পারফরমেন্স নিয়ে আসছে। ফেলেছো কাম সেরা ফেলেছেন ভাই, আপনি কাম সেরা ফেলেছেন। মেয়েরা কিন্তু অনেক প্রতিভাবান। আমার এই আপু তো রান্না নষ্ট হয়েছে তাতে কি, সে কিন্তু মনে হয় চ্যাম্পিয়ন হয়েই ছাড়বে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। আমরা ডেকে নেব আমাদের চতুর্থ প্রতিযোগীকে। আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল। ও এ ভাই তো চ্যাম্পিয়ন হওয়ার জন্য নিজের বইয়ের মার খাইয়ের ভয়ে ঘর থেকে পলায়ন করেছে। দেখি আমাদের দর্শকেরা আপনাকে বিজয় করে কি না। তাহলে দেখতে হবে পুরো ভিডিওটি। আর দর্শক বন্ধুরা আপনারা ভুলে যাবেন না, আপনাদের কিন্তু আমি অনেক বড় একটা গুরুদায়িত্ব দিয়েছি। আপনারা অবশ্যই ভালো মতো ভিডিওগুলো খেয়াল করুন, খেলাগুলো খেয়াল করুন। বিজয় কিন্তু আপনাদেরকে নির্ধারণ করতে হবে। তো চলে যাবো আমি আমাদের পরবর্তী ভিডিওকে, চলে আসুন। একদম বাম্পার মারছেন এবার। হো রে বড় ভাই রে,
বড় ভাই তো প্রতিযোগিতা জেতার লাগা সব ডিমই নষ্ট করে দিল। দেখা যাক আমাদের দর্শক আপনাকে বিজয় করে কিনা। আরও একজন নারী প্রতিযোগীর কাছে দেখি তার পারফরমেন্সটা কেমন হয়, চলুন দেখে নেওয়া যাক। আপনাকে দিয়ে হবে, আপনার প্রতিভা অসাধারণ। বাকিটা নির্ভর করতে হবে আমাদের দর্শকের উপর, তারা কি বিচার করে। এখন আমরা চলে যাব আমাদের 8 নম্বর প্রতিযোগীর কাছে, দেখি তার প্রতিভাটা আপনাদের কতখানি ইন্সপায়ার করে। Oh my god. আরে এই ভাই তো চ্যাম্পিয়ন হওয়ার জন্য নিজের বইয়ের থোপাটা চেঞ্জ করে দিয়েছেন। বাকি বিচার আপনাদের হাতে। আমরা চলে যাব আমাদের 9 নম্বর প্রতিযোগীর কাছে, দেখি তার পারফরমেন্সটা কেমন হয়। সঠিক বলেছেন। ও রে, এই রাজমিস্ত্রি হয়তো মনে হয় কোমরে গামছা বেঁধে নেমেছে। দিনের হাজিরা যাবে যাবে, তাতে কোনো সমস্যা নাই, প্রতিযোগিতায় জিততেই হবে। হ্যালো বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলেছি যে আমাদের সর্বশেষ প্রতিযোগীর কাছে। হ্যাঁ, আমরা চলে যাব আমাদের সর্বশেষ এবং 10ম প্রতিযোগীর কাছে, দেখি আমাদের সে কী পরিমাণ পারফরমেন্স দিয়ে আমাদেরকে খুশি করতে পারে এবং আপনাদের মন জয় করতে পারে। চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ প্রতিযোগীর সর্বশেষ খেলাটি। भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। ভাই রে ভাই, আপনারা কি বলবেন এই প্রতিযোগী সম্বন্ধে বলেন। সে জেতার আশায় নিজের হাসি নিজেই খেয়ে শেষ করলো। বাকি বিচার আপনাদের হাতে। আমাদের সকল প্রতিযোগীর খেলা শেষ। এখন আপনারা কে চ্যাম্পিয়ন হলো নিজ নিজ কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে লিখে দিন এবং এমন আরও ভিডিও পেতে সবসময় আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। আর যদি আমাদের ভিডিওটা ভালো না লেগে থাকে, একটা ডিসলাইক বাটন আছে, বাটনটি চেপে নাকে তেল দিয়ে ঘুমাবেন। আজ আমি যাচ্ছি, কিন্তু এই যাওয়া যাচ্ছি না। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো খেলা নিয়ে। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, চিলড্রেন। হো হো।